মহাকাশ থেকে নতুন সংকেত পেয়েছে জ্যোতিষবিজ্ঞানীরা। মহাকাশ থেকে একটি রহস্যময় রেডিও সংকেত মিলেছে, আর এই নিয়ে শুরু হয়েছে গবেষণা। প্রায় 300 কোটি আলোকবর্ষ দূরের অন্য একটি নক্ষত্র থেকে এই রেডিও সংকেতটি পাওয়া যায়। এই রেডিও সংকেতের নাম রাখা হয়েছে FRB। মহাকাশ থেকে এই নিয়ে দ্বিতীয়বারের মতো কোনো সংকেত পাওয়া গেল। প্রথমবার বিজ্ঞানীরা 2007 সালে আরেকটি সংকেত পায়। প্রথমবার রহস্যজনক সংকেত পায় ডেভিড নারকেভিক ও তার সুপারভাইজার লরিমার। এই ধরনের রেডিও সংকেত সম্পর্কে কোনো স্বচ্ছ ধারণা না পাওয়ায় সে কারণে এ নিয়ে আর কোনো গবেষণা চালায়নি তারা। 2019 সালের মে মাসে চীনের গুইজোতে 500 মিটার অ্যাপারচার পেরিস্কাল টেরিও টেলিস্কোপের সাহায্যে রেডিও সংকেতের হদিস পাওয়া গিয়েছিল। 2020 সালে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় 75টি রেডিও সংকেত পাওয়া যায়। মহাজাগতিক বস্তু থেকে একাধিক বিস্ফোরণের জেরে এই ধরনের রেডিও সংকেত পাওয়া যায় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।